ভিউয়ার্স, দিস ইজ ইওর রেনবো ক্যাপ্টেন। বরাবরের মতো এবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, মূলত আপনাদের জন্য। আজকের রেসিপি হচ্ছে সবজি খিচুড়ি এবং ইলিশ দিয়ে বেগুনের ঝোল। সুস্থ স্বাস্থ্য, সুস্থ দেহ এবং সুস্থ পরিকল্পনা আমাদের সবারই দরকার এই লকডাউনে। এবং আপনাদের জন্য আমরা প্রায় সময় রেনবো চ্যানেল থেকে এই ধরনের ব্রডকাস্টিংগুলো করে যাচ্ছি শুধুমাত্র এই লকডাউনে বিনোদন দেওয়ার জন্য। এবং আশা করি এই হোমমেড রেসিপি দেখে খেয়ে স্বাদ পাবেন ইফতারের সময় এবং এই রোজার স্পেশাল রমাদান রেনবো প্রোগ্রামটি উপভোগ করবেন। এই প্রত্যাশায় আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড এনজয় দ্য কুকিং। এর খাদ্য প্রণালী কি কি দিয়ে করা হচ্ছে আমাকে একটু প্রিয়া বলবা। আজকে খাদ্য প্রণালী করা হচ্ছে হলো ইলিশ দিয়ে বেগুন, আলু, টমেটোর ঝোল। আচ্ছা, ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ। তো রান্না প্রক্রিয়া কখন শুরু হবে আমি দেখতে যাচ্ছি। আমি সব খাদ্য প্রণালী সব কিছু নিয়ে নিলাম। ওকে, থ্যাংক ইউ। আচ্ছা, পেঁয়াজ কুচিটা কতক্ষণ থাকবে? এটা একটু লাল হওয়া পর্যন্ত, বাদামি রং হওয়া পর্যন্ত একটু আমরা একটু ভেজে নিই। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি এটা একটু এখন কষাই দেবো। কষানোর সঙ্গে একটু আমি দিয়ে দেবো টমেটো। প্রিয়া, এখন রান্নার প্রক্রিয়ায় কি হচ্ছে আমাকে একটু তুমি বলো। আলুটা যেহেতু শক্ত, আলুটা একটু আমি একটু মানে নরম করার জন্য একটু কষিয়ে দিচ্ছি। এই প্রক্রিয়া কতক্ষণ চলবে? 5 মিনিটের মতো লাগবে। ওকে, আমরা 5 মিনিট ওয়েট করছি, আর তারপরে আমরা পরবর্তী তোমার কাছ থেকে আবার শুনবো। দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোলটা একটু বলক আসলে আমি বেগুনটা ছেড়ে দিই। চারটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। তো আমাদের কি অন্য কোনো প্রক্রিয়া আছে না এই পর্যন্তই? কত এই পর্যন্ত আছে, পরে আমি আবার সবজি খিচুড়ি করবো কিছুক্ষণ পরে। ওকে, তো আমি এখানে বেগুনগুলো দিয়ে আমরা আজকে ইলিশ, এটাকে আমরা কি কারি বলি? ইলিশ বেগুনের ঝোল। ইলিশ বেগুনের ঝোল রেনবো স্পেশাল প্রিয়ার মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছে দিচ্ছি এবং খুব শীঘ্রই আমরা আসছি। তো আনটিল দেন আমার মনে হয় তোমার এই রান্না প্রক্রিয়া আর কতক্ষণ চলবে এইভাবে? আর 10 মিনিট। আরো 10 মিনিট। তো আমাদের আরো 10 মিনিট এটা চলিয়ে রাখতে হবে, এই তো? ওকে। প্রিয়া, আমাদের কি অবস্থা ইলিশ বেগুনের ঝোলের? আমাদের ইলিশ বেগুন এখন অলমোস্ট ডান হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নিই আর আমরা এখন সবজি খিচুড়ি দিয়ে চলে যাব। ভেরি নাইস। তাহলে আমরা এই মুহূর্তে দর্শকদের জন্য ইলিশ বেগুন খিচুড়ি সম্পূর্ণ হয়েছে, আমরা রেডি ফর সার্ভিং এবং আমরা নেক্সট আরেকটা প্রোগ্রামে যাচ্ছি। আনটিল দেন, সি ইউ অল। আমাদের স্পেশাল রামাদান রেনবোর ইলিশ দিয়ে বেগুনের ঝোল রেডি এবং পাশাপাশি আমাদের সবজি খিচুড়ি। তো আমি এবং আমার বাসার
সব মেম্বাররা এখন এটা অধুর আগ্রহে বসেছিলাম এবং আশা করছি খুব ফ্লেভারেবল হবে এবং খাবো আমরা। থ্যাংক ইউ। প্রিয়া, আজকে আমাদের নেক্সট খাবার প্রণালীগুলো বলবা, কি করছি আমরা রমজান স্পেশাল রেনবো স্পেশালে? আজকে রমজান স্পেশাল রেনবোতে আমরা করছি হলো সবজি খিচুড়ি। আচ্ছা, তো সবজি খিচুড়িতে কি কি আছে একটু চট করে তুমি বলে ফেলো সব। আমরা এখানে নিয়েছি হলো চাল, ওকে, ডাল, ওকে, পেঁয়াজ কুচি, আচ্ছা, কাঁচামরিচ, আচ্ছা, জিরা, আচ্ছা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট। এখানে সবজির মধ্যে নিয়েছি হলো মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, পটল, বটবটি। যাক, অনেক সবজি এবং অনেক কিছুই আছে, মনে হচ্ছে যে খিচুড়িটি অনেক সুস্বাদু হবে। আমি অপেক্ষা করছি। তো আমরা নেক্সট প্রক্রিয়ার জন্য, তো নেক্সট প্রক্রিয়া প্রিয়া কী হবে? ভেজে নেব। এর জন্য আমরা কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে একটু দিয়ে দেবো ঘি, হালকা একটু দেশি ঘি দিয়ে দেবো, এতে করে সবজির ফ্লেভারটা সুন্দর হবে। প্রথমে আমরা আলু ছেড়ে দিই। ভাজা ভাজা করলে তারপর অন্য সবজিগুলো আমরা এই ভাজার প্রক্রিয়া কতক্ষণ থাকবে? 2 মিনিট। ওকে, এখন আমরা ছেড়ে দিচ্ছি মিষ্টিগুলো। এটা একটু শক্ত, এর জন্য এটাকে আমরা 2 মিনিট আগে ভেজে নিচ্ছি। ভেরি গুড। তো আমরা সবজি খাওয়ার জন্য প্রস্তুত হবে। ভেরি নাইস। তার মানে এই সবজিগুলো যে ভাজা হলো এবং তৈরি হলো, এগুলো খিচুড়ির সাথে পরে যোগ করা হবে। আগে ভাজা তেলের সঙ্গে আর একটু কিছুটা তেল। এই প্রক্রিয়াটা কি হচ্ছে তুমি একটু দর্শকদের জন্য যদি প্রিয়া এটা বলতে। আমাদের একটা একটু ফোড়ন হবে আর কি খিচুড়ির। 3টা তেজপাতা দিচ্ছি, কিছু এলাচ, 2টা শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, লবণ। আচ্ছা, এটা দিয়ে একটু করে এখন আমরা পেঁয়াজ কুচিটা দেবো। আচ্ছা, এই প্রক্রিয়ায় আমরা কি করছি? সব খিচুড়িটা কি এখন কষে দিই চালটা। খিচুড়িটা বসানোর আগের যে প্রক্রিয়াটা, তার মানে প্রিপারেশন অফ খিচুড়ির জন্য, খিচুড়ি তৈরির জন্য যা যা দরকার আমরা এই মুহূর্তে সেটা সেরে নিলাম, এই তো? এটা কতক্ষণ থাকবে এখানে? যেহেতু পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হবে তখন আমরা বাদামি কালারের জন্য অপেক্ষায় রইলাম। আনটিল দেন আবারও দেখা হচ্ছে এবং একটা বিরতি নিচ্ছি আমরা। কালার অলরেডি চলে এসছে। এখন আমি আদা জিরে পেস্ট দিয়ে দিই। এবং এর মধ্যে আমি দিয়ে দিব আমাদের মশলাগুলো রেখেছিলাম, সবগুলো আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছি, কারণ এটা দোলা দোলা থেকে যায়, এই জন্য আমি থেকে এখন আমি 2 মিনিট কষাবো। ডাল, এর মধ্যে প্রক্রিয়াটা কি চলছে? কষানো, একটু কষা দিয়ে মানে মশলা এবং ডালের গন্ধটা চলে যাবে। কাঁচা গন্ধটা থাকে, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। ওকে, বন্ধ করলাম এটা।
চালটা একটু কষে নেবো, যখন চিটচিট শব্দ হবে তখন আমি এখানে গরম পানি দিয়ে দেবো। আচ্ছা, ওকে। চাল কষানো হয়ে গেছে, এখন আমি অন্য একটি হাঁড়িতে পানি ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত পানি এখন এখানে দিয়ে দেবো। পরিমাণ মতন পানি, প্রথমে অল্প দিচ্ছি, পরে লাগবে আরো দিই। এ পর্যায়ে চুলাটা একটু আঁচ বাড়িয়ে আমি খিচুড়িটা করে দিচ্ছি। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 4টি কাঁচা লঙ্কা। এ পর্যায়ে আমি আমার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো তার মানে আমরা সবজি খিচুড়ির প্রায় শেষের দিকে। জি, এখনো একটু কাজ বাকি আছে, একটু দেখবো কি পর্যায়ে যায় সেটা দেখে পানি যদি লাগে পানি দেবো, আর না হলে ফাইন। তো আমরা প্রক্রিয়া চলছে এবং এটা চলতে কতক্ষণ লাগবে? আর বাকি সময় 10 মিনিট। 10 মিনিট লাগবে। আনটিল দেন আমরা আবারও আসছি একটা বিরতির পর। এই পর্যায়ে আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। তার মানে কি প্রিয়া, আমাদের খিচুড়ির রান্না শেষ অবশেষে? অলমোস্ট ডান হয়ে গেছে। একটু এখানে একটু হলেও আমি এখানে দিয়ে দেবো, একটু গরম মশলার ফাঁকি দিয়ে দেবো। আমাদের খিচুড়ি হয়ে গেছে। অবশেষে আমাদের রান্না শেষ এবং আমরা রেডি ফর সার্ভিং। তো আমি প্রিয়ার জন্য অপেক্ষা করছি। আনটিল দেন বিরতিতে গেলাম আবার। রান্না শেষ এবং রেডি ফর সার্ভিং, এবং আমরা এই রমজান স্পেশালে সবজি খিচুড়িটা খাওয়া শুরু করবো আর কিছুক্ষণের ভিতরে ইফতারের সময়। থ্যাংক ইউ। ক্যাপ্টেন, আমাদের আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল এবং সেই সবজি খিচুড়ি রেডি। এখন আমাদের টেস্টে পালা। ভেরি নাইস। আমি তো অবাক। তো কখন খাবো আমরা? এই তো এখন খাবো। তো ঠিক আছে, তাহলে টেবিল লাগাতে বলো। ফিরোজা, সাদিয়া, তোমরা টেবিল লাগাও।